হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আজকে আরেকটি নিয়ে এসেছি নতুন ভিডিও। এই ভিডিওটিতে আজকে আমরা বানাচ্ছি চিকেন ঘোটালা। এই রেসিপিটার নাম আমি চিকেন ঘোটালা এই জন্যে দিয়েছি। আপনারা হয়তো ভাববেন যে এটা চিকেন ঘোটালা আবার কী জিনিস। ঘোটালা মানে হচ্ছে যারা নাকি অফিসে কাজ করে বা স্টুডেন্টরা খুব খাওয়ার জন্যে সময় কম, রান্না করার সময় কম, তাদের জন্য এই রেসিপিটা খুব সহজ রেসিপি। তো চলুন আমরা ভিডিওটা শুরু করব। কিভাবে এই চিকেন ঘোটালা তৈরি করা যায়, একদম সিম্পল স্টেপ, সিম্পল রেসিপি এবং খুব সহজেই একদম নিমিষের মধ্যে। শুধু একটি প্রেসার কুকারের দরকার, আর কোনো কিছু লাগবে না। এটি দিয়ে আমরা সুন্দর করে চিকেন ঘোটালা বানাবো, যেটাতে সময়ও কম লাগবে এবং খুব সুস্বাদুভাবে আপনি অল্প সময়ের মধ্যে হার্ডলি 10 মিনিট থেকে 15 মিনিট 3টি সিটি মারলেই আমার চিকেন ঘোটালা রেডি হয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি মোটামুটি 200 গ্রাম থেকে 300 গ্রাম মাংস। আপনারা আধা কিলো নিতে পারেন, 1 কিলো নিতে পারেন, কোনো কথা নেই। যতটুকু নেবেন ওই হিসাবে মশলা নিলে হলো। আমি নিয়েছি একটি প্রেসার কুকার। আমি প্রথমে বলেছিলাম একদম সিম্পল স্টেপ, সিম্পল রেসিপি। আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সরষের তেল। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন পেস্ট। আমি মিক্সিতে আদা এবং রসুনটাকে পেস্ট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2-3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। সেই পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কুচি কেটেও নিতে পারেন এবং ডাইরেক্টও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। আপনারা যেই পরিমাণে ঝাল খাবেন ওই হিসাবে দিলে হলো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা পাউডার। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ হলদি পাউডার। হলদি পাউডারটা একটু কম বেশি করে নেবেন, যেই পরিমাণে মাংস নেবেন ওই হিসাবে। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি লাল গুঁড়ো মরিচ। আপনারা যে কোনো শুকনো লঙ্কা হোক বা যে কোনো লঙ্কা ইউজ করতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম একটু গরম মশলা। এখন আমি সব মশলাগুলিকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। দেখুন কি সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। এই মশলাটার দ্বারাই চিকেন ঘোটালাটা খুব সুন্দর হবে। এখন স্বাদ অনুসারে আমি নমক দিয়ে দিচ্ছি। নুনটা এইভাবে দেব যাতে কি বেশিও না হয় কম না হয়, কারণ আমার একবারেই সব পারফেক্টভাবে হয়ে যাবে। আমি গ্যাসটাকে প্রথম থেকে হাই ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে রেখে শুধু 5 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে শুধু মশলাগুলিকে একটু মিক্স করে দেবো তেলের সঙ্গে, আর অন্য কোনো কিছু না। এখন দিয়ে দিচ্ছি আমি সেই বাজার থেকে নিয়ে আসা মাংসগুলি। আমি সুন্দর করে আগে থেকে ধুয়ে নিয়েছি। সব মাংসগুলিকে আমি প্রেসার কুকারে দিয়ে একটু নেড়েচেড়ে নেব। আপনারাও সুন্দর করে একটু নেড়েচেড়ে নেবেন। একদম সহজ রেসিপি, কারণ এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য পারফেক্ট রেসিপি। এবং যারা নাকি অফিসে কাজ করে, সকালে হোক বা দুপুরে হোক মাংস খেতে ইচ্ছে হয়, কিন্তু বানানোর সময়ের ক্রাইসিসের জন্যে বানাতে পারছে না বা রান্না করতে পারছে না, তো বাচ্চাদেরকেও মন রাখতে পারবেন এবং ঘরে যে কোনোভাবে তৈরি করতে পারবেন চিকেন ঘোটালা। আমি এটার নাম চিকেন ঘোটালা এই জন্যই দিয়েছি, এটা একদম সময়ের ক্রাইসিসটাকে পরিপূর্ণ করবে। আমি দিয়ে দিলাম 1 লিটার বা 1 বল জল, যতটুকু আপনাদের লাগে। আমি 1 লিটার দিয়ে দিলাম। এখন এই মশলা এবং মাংসটাকে জলের সঙ্গে মিক্স করে নিলাম। এখন আমি আমার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব, সুন্দর করে বন্ধ করে দেব। আমার ফ্লেমটা কিন্তু সব সময় হাই থাকবে, একদম হাই ফ্লেমে আমি রান্না করব, কারণ এটাতে আর কোনো কিছু করার দরকার হবে না। জাস্ট এটাই পদ্ধতি, এটাই। আমার প্রেসার কুকারে প্রায় সিটি চলে আসছে। একটা সিটি হয়ে গেল, আমি পরপর 3টা সিটি মেরে নেব। শুধু এতটুকু সময়ের দরকার। এতটুকু সময় যদি দিতে না পারেন তাহলে চিকেন ঘোটালা খেতে পারবেন না। আর চিকেন ঘোটালার রেসিপি এটা আপনাদের চিকেনের সবচেয়ে বেস্ট রেসিপি হবে, আমি বলে দিচ্ছি। আপনারা ঘরেও নিশ্চয়ই তৈরি করবেন এবং খুব সুস্বাদু একটি রেসিপি। লাস্ট এটা ফাইনাল স্টেপ সিটি হবে। 3টে সিটি হয়ে গেল। দেখুন আমি এখন প্রেসার কুকার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার চিকেন কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে আমি আর কোনো কারিগরি নেই, কোনো কিছু নেই, আমার চিকেন রেডি। দেখুন কি সুন্দর চিকেন হয়েছে, একদম পারফেক্টলি বয়েল হয়েছে।
আমি 3টি সিটি মেরেছি। আপনারা প্রয়োজন হলে একটু বেশি মাংস হলে 4টি মেরে দেবেন, কারণ আমার মাংসটা কম ছিল, যার জন্য আমি 3টি সিটি মেরেছি। তো বন্ধুরা, আমার চিকেন রেডি। আপনারাও যদি কোনো অফিসে কাজ করেন বা আপনাদেরও যদি কোনো জানাশোনা স্টুডেন্ট থাকে যারা বাইরে থাকে, তাদেরকে এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন। তো বন্ধুরা, আমার চিকেন ঘোটালাটা রেডি হয়ে গেল। চলুন আমি এখন একটু টেস্ট করে দেখি। খুব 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 টেস্ট হয়েছে। আপনারাও শর্টকাটে এভাবে বাড়িতে তৈরি করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এবং নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন। তো এখনকার মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই। সো বন্ধুরা, জিভে জল এসে গেল তো দেরি কিসের? রেসিপিটা একবার ঘরে ট্রাই করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই।